সৌরসেন আর মধুশ্রী জন্ম নিল ধরাধামে। গান্ধার রাজকুলে জন্ম নিল সৌরসেন রাজপুত্র অরুণেশ্বর রূপে, আর মদ্র রাজকুলে জন্ম নিল মধুশ্রী রাজকন্যা কমলিকা হয়ে। দেবরাজ ইন্দ্রের অভিশাপে অরুণেশ্বরের রূপ হল বিকৃত, কুৎসিত। বিকৃত চেহারার জন্য তিনি লজ্জায় সবার থেকে নিজেকে আড়াল করে রাখতেন। রাজপুত্র অরুণেশ্বরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন কমলিকা। প্রথমে তার ভয় ও দ্বিধা থাকলেও ধীরে ধীরে তিনি রাজপুত্রের অন্তরের সৌন্দর্য চিনতে শেখেন। যখন রাজকন্যা আন্তরিকভাবে রাজপুত্রকে তার অন্তরের মহিমা সহকারে গ্রহণ করেন, তখনই অভিশাপ মোচন হয়। রাজপুত্র মুক্তি পান কুৎসিত রূপ থেকে, ফিরে পান তার আসল রূপ ও মর্যাদা। শেষে প্রেম, বিশ্বাস আর আত্মার সৌন্দর্যের জয় ঘটে। ময়ূরী নৃত্যশালার কলাকুশলীবৃন্দ আজ এই নৃত্যনাট্য সাপমোচনের কিছুটা অংশ পরিবেশন করবেন। আসুন আমরা সবাই এই অনুষ্ঠানের দর্শক হই। সমগ্র অনুষ্ঠানটির পরিচালনায় রয়েছেন বিশিষ্ট নৃত্যশিল্পী ময়ূরী নৃত্যশালার কর্ণধার শ্রীমতী বসুধা চক্রবর্তী। গন্ধর্ব সৌরসেন সুরসভায় গীতনায়কদের অগ্রণী। সেদিন তার প্রেয়সী মধুশ্রী গেছে সোনালী শিখরে সূর্য প্রদক্ষিণ। সৌরসেনের বিরোধী চিত্তে ছিল উৎকণ্ঠিত, অনবধানে তার মৃদঙ্গের তাল গেল থেকে। নৃত্যের উদ্ভসিত সময় পড়ল বাধা, ইন্দ্রাণীর কপল উঠল রান্না থেকে। স্খলিত ছন্দ সুরসভার অভিশাপে গন্ধর্বের দেহশ্রী হল বিকৃত। অরুণেশ্বর নামে তার জন্ম হল গান্ধার রাজগৃহে। মধুশ্রী জন্ম নিল মদ্র রাজকুলে, নাম হল কমলিকা। স্বর্গলোক থেকে যে আত্মবিস্তৃত বিরহ বেদন সঙ্গে এনেছে অরুণেশ্বর, যৌবনে তার তাপ উঠল প্রবল হয়ে। জাগরণে যাইবি ভাবরি আকি হতে ঘুরি নহরি কেলি নহরি মোরে মোরে। জাগরণে যাইবি ভাবরি যারো লাগি ফিরি আসি পাশিত নাহি দেখা। যারো লাগি ফিরি আসি পাশিত নাহি দেখা। তারি বাসি পুরো তারি বাসি, তারি বাসি বাজে ঘুরি মরি মরি। জাগরণে যাইবি ভাবরি।
নিরাহে তবু কানে কানে কি যে শুনি কি যে শুনি তাহাকে বাজারে বানিয়ারে তবু কানে কানে কি যে শুনি কি যে শুনি তাহাকে বাজারে বাড়ি চলো পাতে ভরা বাড়ি চলো পাতে ছায়া দোলে তারি ছায়া দোলে ছায়া দোলে বিবাহে ঘরে মরি মরি জাগরণে যায় ভাবরে আখি হতে ঘুরে নহরে নহরে মরি মরি জাগরণে যায় ভাবরে। কেমন করে কমলিকার ছবি এসে পড়ল গান্ধারী রাজ অন্তঃপুরে। মনে হলো যা হারিয়েছিল এই জন্মের আড়ালে তাই যেন ফিরে ধরা দিল অপরূপ স্বপ্নরূপে। ছবিখানি দিনের চিন্তা রাতের স্বপ্নের পরে আপন ভূমিকা রচনা করলে। রাজা লিখলেন চিঠি চিত্ররূপিণীর উদ্দেশ্যে। লিখলেন, কখন দেবে পরায়ে স্বপনে বরণমালা দেখার মালা দেবে পরায়ে চিঠি পৌঁছল রাজকন্যার হাতে। অজানার আহ্বানে তার মন ভুলতলা সখীদের নিয়ে বারবার করে পড়বে সেই চিঠি। খেতে
কথা রাত লিখেছে স্মৃতিতে নীলাকাশের সুর তিনি বারাত আমার বিজন মনে ধূসর পথের উদাস বরণ মৃদু আমার বাতায়নে নীলাকাশের সুর তিনি সূর্য দেবার নানা বেলা ছড়াবো প্রাণ রঙের খেলা আপন মনে চোখের কোণে অশ্রু আমার উঠবে ভেসে বের করে দে আমায় তোরা কি কথা আজ লিখেছিস গান্ধারের দ্রুত এলো মধ্য রাজধানীতে। বিবাহ প্রস্তাব শুনে রাজা বললেন, আমার কন্যা দুর্লভ ভাগ্য। সখীরা রাজকন্যাকে গিয়ে বললেন, চৈত্র পূর্ণিমার পুণ্যতিথিতে শুভ লগ্ন। সেই বিবাহ রাত্রে দূরে একলা বসে রাজার বুকের মধ্যে রক্ত ঢেউ খেলিয়ে উঠল। কেবলই তার মনে হতে লাগলো, লোকান্তরে কার সঙ্গে এইরকম জ্যোৎস্না রাত্রে সে যেন এক দোলায় ভুলেছিল। ভুলে যাওয়ার কুহেলিকার ভিতর থেকে পড়েছে মনে একটা পদ, তার মনে গুঞ্জরিয়া উঠছে, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিল দূরে, ফুল ডোরে বাঁধা ঝুলুনা। সেদিন দুজনে দুলেছিল দূরে, ফুল ডোরে বাঁধা ঝুলুনা। সেই স্মৃতিটুকু বহু ক্ষণে ক্ষণে যেন জাগে বলে, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলুনা। সেদিন বাতাস ছিল তুমি জানো, আমারই মনের প্রলাপ জড়ানো। সেদিন বাতাস ছিল তুমি জানো, আমারই মনের প্রলাপ জড়ানো। আকাশে আকাশে আছিল ছড়ানো
তোমারও হাসির তুলনা ভুলো না ভুলো না ভুলো না সেদিন দুজন দূরে ছিল বলে ভুলো ডোরে বাঁধা ঝুলো না। যথালগ্নে রাজভক্তি পৃষ্ঠে রত্নাসনে রাজার প্রতিনিধি হয়ে এলো পরমেশ্বরের বক্ষ বিহারিণী বীণা রাজার অশ্রুত আহ্বান সঙ্গে করে। সখীরা দূরদৃষ্ট বন্ধুর আবাহন গান গাইলে অন্তঃপুরিকারা বীণাখানিকে বরণ করে নিয়ে এলো বিবাহের আসে। বীণার সঙ্গে রাজকুমারী নানা বদল হল। সখীরা এই বীণা সুন্দরকে উৎসর্গ করে গাইল। বধূ অতিগৃহে যাওয়ার সময় সখীরা সুন্দরকে প্রণাম করে বললে, যাও যাও
রাজবধূ এলো প্রতিকৃত, দীপ জ্বলে না, ঘর থাকে অন্ধকার। সেই ঘরে প্রতি রাত্রে স্বামীর কাছে বধূ শোনালো। কমলিকা বলে, তোমাকে দেখবার জন্য আমার দিন আমার রাত্র উঠছে, আমাকে দেখা দাও। এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে, বাজির হয়ে বাজির হয়ে এসো, তুমি আছো অন্তরে, এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। আগে দেখে নাও অন্তরে, বাইরে দেখবার দিন আসবে তারপরে, নইলে ভুল হবে, ছন্দ যাবে ভেঙে। কোথা বাইরে দূরে যায় রে ওরে, হায় রে হায়, হায় রে হায়। তোমার সকলই আছি বনের পাখি বনের পালায়, হায় রে হায়, বাইরে দূরে যায় রে ওরে, হায় রে হায়, হায় রে হায়। অন্ধকারে বীণা বাজে, অন্ধকারে গান্ধর্বী কলার নৃত্যে বধূকে বশ দক্ষিণ করে। সেই নৃত্যকলা নির্বাসনে সঙ্গিনী হয়েছে তার মস্তকে। নৃত্যের বেদনা রানীর বক্ষে আঘাত করে। নিশীথ রাত্রে সমুদ্রের জোয়ারে তার ঢেউ যেমন লাগে তটভূমিতে, অশ্রুতে দেয় প্লাবিত করে। একদিন রাত্রি তৃতীয় প্রহর, শুকতারা পূর্ব গগনে, কমলিকা তার সুগন্ধে এলো চুলে দিলে রাজার দুই পা ঢেকে বললে, আজ আষাঢ় প্রথম আমাকে তোমাকে প্রথম দেখব, মনে আমার হৃদয় নিয়ে যায়, রেখে যাই আমার কান্না এই অন্ধকারের বুকে। যতক্ষণ না আমাকে ফিরে ডেকে আনো তোমার আলোর সভায়, তোমার দ্বারে আমি ডাক দিলে মন ভোকারে, আমি তোমার দ্বারে আমি। রাজা বললে, না দেখার নিবিড় মিলনকে নষ্ট করে না এই মিলনে। এখনো তুমি অন্য মনে আছো, শুভ দৃষ্টির সময় তাই এলো না। মহিষী বললে, প্রিয় প্রসাদ থেকে আমার দুই চক্ষু ছেলে দিয়ে থাকবে বঞ্চিত, অন্ধতার চেয়ে যে বড় অভিশাপ। অভিমান মহিষী মুখ ফেরালে। রাজা বললে, কাল চৈত্র সংক্রান্তি, নাগকেশ্বরের বনে নিভৃতে সখাদের সঙ্গে আমার নৃত্যের দিন। প্রাসাদ শিখর থেকে দেখছি। মহিষী দীর্ঘ নিঃশ্বাস করল, বলল, শুনবো কি করে? রাজা বললে, যেমন খুশি কল্পনা করে নিও, সেই কল্পনাই হবে সত্য। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দ্বার, শুনে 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 আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, হৃদয় রায় দোলা। শুনে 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 আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার।
শোভন রথে এসো বকুল বিছানো পথে নব শ্যামল শোভন রথে এসো বকুল বিছানো পথে এসো বাজারে ব্যাকুল বেণু দেখি আলো ফুলে এসো রে এসো রে এসো রে আমার বসন্ত এসো আসি দক্ষিণ দুয়ার খোলা আসি দক্ষিণ দুয়ার। চৈত্র সংক্রান্তি রাতে আবার মিলন। মহিষ বললে, দেখলেন আজ যেন অঞ্জলিত সামর্থ্যের স্মৃতি বসন্ত বাতাসে রথ হয়েছে, যেন চন্দ্রমুখীর শুক্লপক্ষে লেগেছে তুফান। কেবল একজন কুশ্রী কেন রাষ্ট্রভঙ্গ করলে? ও যেন রাহুল অনুচন্দ্র, কি গুণই উপরে প্রবেশের অধিকার। রাজা স্তব্ধ হয়ে রইল। তারপরে উঠল গিয়ে, অসুন্দরের পরম বেদনায় সুন্দরের আহ্বান। সূর্যরশ্মি কালো মেঘের ললাটে পড়ায় ইন্দ্রধনু তার লজ্জাকে সান্ত্বনা দেবার পারে। মর্তের অভিশাপে স্বর্গের করুণা যখন নামে, তখনই তো সুন্দরের আবির্ভাব। প্রিয়তমে, সেই করুণাই কি তোমার হৃদয়কে কাল মধুর করেনি? না মহারাজ, না। মহিষী দুই হাতে মুখ ঢাকলে রাজার কণ্ঠে ছুড়ে লাগলো অশ্রুর ছোঁয়া। বললে, যাকে দয়া করলে যেটা তোমার হৃদয়ে ভরে, তাকে ঘৃণা করে কেমন পাথর করলে মনকে? রসবিকৃতির পীড়া সইতে পারিনি। মহিষী উঠে পড়ল আসন থেকে। রাজা হাত ধরে বললে, একদিন সইতে পারবে আপনারই রসের দাক্ষিণ্যে, কুস্ত্রীর আত্মত্যাগে সুন্দরের সার্থকতা। ভ্রু কঠিন করে মহিষী বললে, অসুন্দরের জন্য তোমার এই অনুকম্পার অর্থ বুঝিনি। ওই শুনে উষার প্রথম গভীর ডাক, অন্ধকারের মধ্যে তার আলোকের অনুভূতি। আজ সূর্যোদয় মুহূর্তে তোমারই প্রকাশ্য কামার দিনের মধ্যে এই আশায় রইলেন। মহিষী স্তব্ধ হয়ে রইল। রাজা বললে, আচ্ছা, কথা তোমার রাখবো, কিন্তু তাতে ইচ্ছা তোমার পূর্ণ হবে না। চলো একটু আলো। আবরণ কেন খুঁজে? চলে উঠল যুগলের সংসার। কি অন্যায়, কি নিষ্ঠুর বঞ্চনা! বলতে বলতে কমলিকা ঘর থেকে ছুটে পালিয়ে গেল। তাকে ডাক দিয়ে রাজার জগৎ থেকে। না যেও না, যেও না মিলন পেয়াসে মোরা, কথা রাখো, কথা রাখো না, যেও না, যেও না গো। গেল বহু দূরে, বনের মধ্যে মৃগার জন্য যে নির্জন রাজগৃহ আছে, সেইখানে কুয়াশায় শুক্তারার মতো লজ্জায় সে আচ্ছন্ন। রাত্রি যখন 2 প্রহর আধো ঘুমিয়েছে, শুনতে পায় একদিন আধুনিক আত্মরাগিনী। স্বপ্নে বহুদূরের আভাস আসে, মনে হয় এই সুর চিরদিনের চেনা। চিরবিরহের সঞ্চিত অশ্রু বুকের মধ্যে উছলে ওঠে। রাতের পর রাত যায়, অন্ধকারে তরুতলে যে মানুষ ছায়ার মতো নাচে, তাকে চোখে দেখিনি, তার হৃদয় দেখি জনশূন্য দেওদার বনের দোলায়িত শাখায়, যেন দক্ষিণ সমুদ্রের হাওয়ার হাহাকার। রানী মনে ভাবে, যখন সে কাছে এলো তখন ছিল কৃষ্ণ সন্ধ্যা, যখন চাঁদ উঠল তখন তার মালাখানি রইল, সে রইল না।
কৃষ্ণপক্ষের চাঁদ দিগন্তে অস্পষ্ট আলোয় অরণ্য কথা কয় যেন স্বপ্নে, বোবা বনের ভাষাহীন বাণী লাগলো মহিষীর অঙ্গে অঙ্গে। কখন নাচ আরম্ভ হলো সে জানে না, এই নাচ কোন জন্মান্তরে, কোন লোকান্তরে। বিনায় বাজে পরের দুর্ভর নীল, কমলিকা অন্য বলে হতাশ আর জীবন আর নেই। কৃষ্ণপক্ষের চাঁদ ডুবেছে অমাবস্যার তলায়, আধারের রাত গভীর। রাজমহিষী উঠে দাঁড়িয়ে বলে, যাবো আজ, আর ভয় করিনি আমার দৃষ্টিকে। পথের শুকনো পাতা পায়ে পায়ে বাজিয়ে দিয়ে গেল সে অশ্বত্থ তলায়, সেখানে বীণা বাজছে। মোর বীণা কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা কোন সুরে বাজে, মন তব কঙ্কিত আজি। নিখিলের হৃদয় ছন্দে মোর বীণা কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা কোন সুরে বাজে। তরুণ শান্ত উড়ে বসঞ্চল আলোকের নৃত্যে বনান্ত মুখরিত মাধির আনন্দে। মোর বীণা কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা কোন সুরে বাজে। বীণা থামল, মহিষী থমকে দাঁড়াল। রাজা বললে, ভয় করো না প্রিয়ে, ভয় করো না। গলার স্বর জলে ভরা মেঘের দূর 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 ধ্বনির মতো। কিছু ভয় নেই আমার, জয় হলো তোমারই। এই বলে মহিষী আঁচলের আড়াল থেকে প্রদীপ বের করলে, ধীরে ধীরে তুলে ধরলে রাজার মুখের কাছে। কণ্ঠ দিয়ে কথা বেরোতে চায় না, পলক পড়ে না চোখে। প্রভু আমার, প্রিয় আমার, এই কি সুন্দর রূপ তোমার। বড় মা